पॉलीएटॉमिक आयन व्हाई वुड अ कोवेलेंटली बॉन्डेड ग्रुप ऑफ एटम्स हैव चार्ज? Reason a covalently bonded group of atoms would have charge, and then we'll take a look at Lewis dot structures of polyatomic ions. In a polyatomic ion, we have two or more atoms covalently bonded together, and together they carry a charge. So we could represent it with brackets and the charge. And here the hydroxide ion has in total one more electron than protons. So if it has one more electron than protons, it's going to have a charge of 1 minus. So why would it have a charge of 1 minus? Well, if we take a look at the dot structure, we can see why that would happen. So here's hydrogen with only one... Lewis dot structure. তো সেইগুলোকে এইভাবে লেখা হয় দুটো দুটো একসাথে এটাও একসাথে থাকে মানে ইলেকট্রন গুলো জোড়ায় জোড়ায় থাকতে পছন্দ করে তাকে ইলেকট্রন পেয়ার বলা হয় লোন পেয়ার তো এটা একসঙ্গে এটা একসাথে থাকে আর এ এর সঙ্গে বন্ধন তৈরি করে valence electron and oxygen with 6 and hydrogen can share its one electron to pair up with one of oxygen's unpaired electrons but you can see that does not satisfy the octet for oxygen. The way I've drawn the dot structure here, only hydrogen has a full outer shell, but this can only be a stable configuration if there is one more electron added to the whole thing, and that would give oxygen a stable outer shell. So if we add that outer electron, now the hydroxide has one more electron than protons, in total 9 protons and 10 electrons, giving the whole thing a 1 minus charge. So let's take a look at another example, the chloride ion, and that would be one chlorine atom and two oxygen atoms covalently bonded together, the entire covalently bonded unit carrying a 1 minus charge. If we take a look at the Lewis structure, we can determine why that would have the extra electron. So here there are two unpaired electrons, one from chlorine and one from oxygen, so those can pair up. What about on the other side? Well, there's an unshared pair of electrons from the chlorine that the oxygen can share. And so that gives oxygen an octet. Chlorine has its octet. But here, the way the dots are distributed, this oxygen only has 7 valence electrons. One more would have to be added in order to make this a stable species, the chloride ion. With one more valence electron, it will have একটু মনে হচ্ছে মাথার উপর দিয়ে যাচ্ছে আরেকটু আরেকটু উঁচু ক্লাসে এটাকে বুঝতে পারবে যে চার্জ ক্যালকুলেশনটা এরকমই ব্যাপার এখন ক্লোরিনের ক্ষেত্রে সর্ববহিঃস্থ কক্ষে কটা ইলেকট্রন থাকে ছটা এখানে কটা থাকে ছটা এই অক্সিজেনের ছটা ক্লোরিনের হচ্ছে সাতটা তো এখন এই যখন একটা ইলেকট্রন নিচ্ছে তাহলে অক্সিজেনের ক্ষেত্রে কি হচ্ছে একটা দিচ্ছে কিন্তু বাদ বাকিটা তো থেকে যাচ্ছে তাহলে সেটাকে তো মাইনাস হিসেবে লিখতে হবে অষ্টকূর্তিতে দেখা যাচ্ছে দুটো ইলেকট্রন লাগে একটা নয় বন্ডিং করতে গেল বাকিটা নিয়ে কি করবে সেই জন্য এটা এরকম ভাবে ক্লোরাইড আয়নটা হয়ে যাচ্ছে 1 মাইনাস এবার যদি কোনো ধাতু বুঝতে পারলাম না এটা হ্যাঁ আগেরটা বুঝতে পেরেছিল অক্সিজেন আর হাইড্রোজেনেরটা হ্যাঁ তাও বুঝতে পেরেছিলাম একটু একটু তো এটা দেখো এটা আবার একটু বোঝাচ্ছি দেখো এখানে এই অক্সিজেনের ক্ষেত্রে সর্ববহিঃস্থ কক্ষে 6টা ইলেকট্রন আছে তো এই হাইড্রোজেনের সঙ্গে একটা ইলেকট্রন যুক্ত করে নিল কিন্তু আরেকটা ইলেকট্রন কি হবে সেটা তো আমরা লিখতে হবে সেইটাই হচ্ছে যে ওই মাথায় চার্জ হিসেবে বসে যাচ্ছে বসে গিয়ে সেটা হয়ে যাচ্ছে OH মাইনাস এই যে OH মাইনাস হচ্ছে বুঝতে পারছো হ্যাঁ স্যার এবার একটু তাও বুঝতে পারলাম হ্যাঁ তাহলে এবার এই Cl2 ক্ষেত্রে তাহলে কি হবে Cl2 ক্ষেত্রে দেখো ক্লোরিনের 7টা ইলেকট্রন ছিল অক্সিজেনের 6টা তাহলে ক্লোরিনের তো একটা একে দিল বাদ বাকিটা কি হবে বাদ বাকিটা তো ইলেকট্রন তো থেকে যাচ্ছে তো অক্টেট ফিল আপ হচ্ছে এর ক্ষেত্রে ক্লোরিনের ক্ষেত্রে হচ্ছে এই এই ক্ষেত্রে এই মাইনাস একটা ইলেকট্রন দেখো থেকে যাচ্ছে তাকে তো বসাতে হবে সে তখন ওই একটা ইলেকট্রন মাথায় চার্জ হিসেবে বসে গেল এই হচ্ছে ব্যাপার ঠিক আছে Cl2 মাইনাস তো এখান থেকে আমরা এই কোভ্যালেন্ট স্ট্রাকচারটা কি কোভ্যালেন্ট ব্যাপারটা কি সেটা জিজ্ঞেস করবে সেটা তো সহজে এখন বুঝতে পারবে না সেটা একটু উঁচু ক্লাস হবে তখন কোভ্যালেন্ট ব্যাপারটা কি বুঝতে পারবে আচ্ছা এই ভ্যালেন্স ইলেকট্রনের গল্পটা কি এটা আসছে পরে আচ্ছা এবার আমরা একটু চলে যাই যোজ্যতা কাকে বলে আমি কতদিন ছোট করে বলেছিলাম যোজ্যতা মানে হচ্ছে যুক্ত হওয়ার ক্ষমতা আমি আবার এটাতে আসবো
কারণ আমি একসাথে দুটো জিনিসকে পড়াতে চাইছি, তো সেই জন্য অ্যানায়নের নাম আর এটাকে একসাথে নিয়ে আসবো, নিয়ে এসে আবার যোগ্যতাটাকে বলবো। চলো এটাকে নিয়ে আমি একটু আলোচনা করে দিই তোমাদের। দেখবে পেজ নাম্বার 89-এ আছে, দেখো এটাকে চেনার সহজ উপায় কি, কতগুলো উপস্থিত অ্যানায়নের নাম আর তাদের সংকেত। মনে করো দেওয়া আছে এটাকে এইভাবে চিনবো Na2S, তাহলে Na2S যখন আছে তাহলে Na মানে কি প্লাস, এটাকে পড়ে নিচ্ছি NaHCO3, তাহলে ইলেকট্রনিক কনফিগারেশন সোডিয়ামের কত, 2, 8, 1, সর্বোচ্চ কক্ষে কটা ইলেকট্রন, একটা, তাহলে Na কি হয় প্লাস, তাহলে Na যদি প্লাস হয় তাহলে HCO3 কিন্তু মাইনাস হতে বাধ্য, তাহলে HCO3 মাইনাস, এর নাম হবে বায়ো কার্বনেট, আর এর নামটা কি হবে, নাম হয়ে যাবে HCO3 মাইনাস, মানে HCO3 মাইনাস এই আয়নটার নাম হয়ে গেল বায়ো কার্বনেট, আর একসাথে নাম হয়ে গেল সোডিয়াম বাইকার্বনেট। একসাথে কি নাম হলো, একসাথে নাম সোডিয়াম বাইকার্বনেট। স্যার আপনি যে একটা স্ট্রাকচার বললেন, ওটাকে লুইস স্ট্রাকচার বললেন? হ্যাঁ, আগেরটা লুইস স্ট্রাকচার। ও আবার ধরো এটা, তাহলে তোমরা নিজেরাই বলতে পারবে সোডিয়াম সায়ানাইড, তাহলে সোডিয়াম সায়ানাইড মানে এটা কি হবে, সিএল মাইনাস, কারণ উপস্থিত অ্যানায়নের নাম আর সংকেত কি হবে, দেখো সিএল মাইনাস হবে কারণ সোডিয়াম প্লাস আছে। তাহলে একই রকম ভাবে আমি লিখছি সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে NaOH মাইনাস, তাহলে হাইড্রোক্সাইড হচ্ছে এটা সংকেত, এটা OH মাইনাস, তাহলে একই রকম ভাবে সোডিয়াম ফ্লোরাইড, তাহলে কি হবে F মাইনাস। আবার NaBr, তাহলে সোডিয়ামের যোজ্যতা সোডিয়াম একজনের সাথে যুক্ত হতে পারে, সোডিয়ামের মাথার চার্জ কত, 1, তাহলে সোডিয়াম প্লাস Br মাইনাস, তাহলে এটা Br মাইনাস হবে, ব্রোমাইন মাইনাস হবে। এবার এই নামকরণটা যে স্যার এই নামকরণটা কি করে হলো, এটা আসছি আমি পরে বলবো, নিশ্চয়ই বলবো। Na2 নাইট্রাইট, নাম্বারটা হচ্ছে নাইট্রাইট, আর Na3 যদি থাকতো তাহলে নাম হতো নাইট্রেট, এটা নাইট্রাইট। যখন এরকম এই থাকবে তখন যেটা বেশি হবে তখন তার নামটা কি হবে, টেট, নাইট্রেট, এট, এট হবে, এট, এট, ই, আর নাইট্রাইট যখন হবে NO2 তখন হবে নাইট্রাইট। সিঙ্গেল ইউনিট হিসেবে কাজ করছে, তাহলে আমি ঘুরিয়ে বলতে পারি এক মৌলের এক বা একাধিক পরমাণু বা বিভিন্ন মৌলের পরমাণু জোটবদ্ধ অবস্থায় আয়নগুলি অবস্থান করে, তখন সাধারণভাবে তাদের মূলক করে, জোটবদ্ধ অবস্থাতে ওই মূলক গুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, মূলকের আধানের পরিমাণই হচ্ছে তার যোজ্যতা। আমি আসছি যোজ্যতা আবার পরে, আমরা প্রথমে নামকরণটা একটু দেখে নিই। দেখো নামকরণ করার ক্ষেত্রে আমরা দেখছি যে অ্যামোনিয়াম এর ক্ষেত্রে পজিটিভ রেডিকাল আর হাইড্রাইড নেগেটিভ রেডিকাল, এটা আমরা আগের থেকে আলোচনা করেছিলাম, ঠিক আছে। এখানে ক্যালকুলেশনও একটা করানো হয়েছিল যে NH4+ এর ক্ষেত্রে কিভাবে এটা হচ্ছে, যে এই -3 + 1 কিভাবে হচ্ছে, ওই এটাকে চার্জটা টোটাল চার্জটা +1 হয়েছিল, এর -3 গুণ +3 আর 4 গুণ +1, তাহলে এটা +1, ওভারঅল চার্জটা হচ্ছে অ্যামোনিয়ামের +1, এটা আমরা গতদিন আলোচনা করেছিলাম। এবার আমরা একটা অন্য আলোচনায় যাচ্ছি যে এর নামকরণ গুলো আমাদের কিভাবে হবে এইটা আমাদেরকে বুঝতে হবে। দেখো সালফাইড আর সালফেট কি করে হচ্ছে, পজিটিভ রেডিক্যাল অ্যামোনিয়াম রেডিক্যাল and hydroxide radical is a negative radical, so radicals can be both positive or negative. sir sulfide hocche sulfate, nitrite and nitrate, kibhabe namkoron ta amra korchi ei anion gulo, so these are some other radicals. So you see sulfide radical is SO3 2- and sulfate is SO4 2-. So now there's another system of naming them. When there are lesser number of oxygen atoms, they are given the suffix -ite. When there are greater number of oxygen atoms, it's given the suffix -ate. If you'll observe these two radicals, you see that this radical has lesser number of oxygen atoms, this has greater number of oxygen atoms. And this is the only difference between these two.
অক্সিজেন যেখানে কম আছে সেটা কি হচ্ছে আইট, আর অক্সিজেন যেখানে বেশি আছে সেটা কি হচ্ছে এইট। দেখতে পাচ্ছ দুটো ক্ষেত্রেই যখন সালফাইড আর সালফেট হচ্ছে এই দুটোর মধ্যে অক্সিজেন কোনটাতে বেশি আছে, নিচেরটাতে বেশি আছে, তাহলে নাম হচ্ছে এইট, এর নাম কি হচ্ছে এইট। আর যেটাতে অক্সিজেন কম আছে অক্সাইড, এটা তো একটা অক্সাইড বেসিক্যালি, তো এটা অক্সিজেনের নাম্বার কম আছে সেটাকে বলছি আইট, তাহলে সালফাইড সালফেট। বুঝতে পারছি সবাই? So now the first radical is nitrite, and the one with greater number of oxygen atoms has the suffix 8. So this is nitrate. The presence of ite and 8 shows the presence of oxygen in the radical. So anytime if you encounter a radical which has ite or 8 in the suffix, that all যে তোমাদের একটা লিখতে বলি, দেখি তোমরা এটা থেকে কিরকম ভাবে বুঝতে পারছো আমাকে বলো। আচ্ছা এটার নাম বলো তো, এটার নাম কি হবে, কি নাম হবে এটা? সোডিয়াম নাইট্রেট। সোডিয়াম, আচ্ছা এবার এটা বলো তো কি হবে? সোডিয়াম নাইট্রাইট। ভেরি গুড, তাহলে বুঝতে পারছো যে একটা নাইট্রাইট হচ্ছে, আরেকটা কি হচ্ছে নাইট্রেট হচ্ছে, আরেকটা সালফাইড হচ্ছে, আরেকটা কি হচ্ছে সালফেট হচ্ছে। তাহলে যেটা বেশি অক্সিজেন থাকবে সেটা কি হবে এইট, আর যেটা কম থাকবে সেটা কি হবে আইট। এটা একদম একদম উঁচু ক্লাস অব্দি ভালো করে মনে রাখবে, নাহলে কিন্তু মারাত্মক ভুল হয়। তাহলে এটার নাম কি বলো তো, AgNO3 কি নামের? মানে কি সিলভারের সংকেত, আর NO3 আছে মানে কি নাইট্রেট হবে, তাহলে নাম কি হলো সিলভার নাইট্রেট। বুঝতে পারছো নামকরণ তাহলে তোমরা শিখে যাচ্ছ এইভাবে করে? Always means that there is the presence of oxygen in the radical. Out of PO3 3 minus and PO4 3 minus, the phosphite radical is, so which of the two do you think is the phosphite radical? We know that the suffix "-ite", is given to the radical with lesser number of oxygen atoms. And out of these two, this radical has lesser number of oxygen atoms. So this is the phosphite radical. So what should be the name of this radical? This has greater number of oxygen atoms, and therefore this should be phosphate radical. Let's look at some other radicals. We have carbonate radical, which is CO3 2 minus, and bicarbonate radical, which is HCO3 minus. Now, whenever you see a bi added before the name of a radical, that always shows the presence of a hydrogen atom before the radical. So in this case, you see sulfate radical, which is SO4 2 minus. And if we have a bisulfate, always shows the presence. Let's look at some other radicals. তাহলে আমরা যখন লিখবো এটা কিভাবে লিখবো, তাহলে ফসফেট এন্ড ফসফাইড এর ক্ষেত্রে সোডিয়াম ফসফাইড, তাহলে সংকেত হবে NaPO4 হোল 3, ঠিক আছে NaPO4 হোল 3। সেটা কিভাবে হবে আমি আবার সেটা পরে আসছি, আপাতত এটা তো বুঝতে পারছি যে ফসফেট এন্ড ফসফাইডটা এরকম হবে। এবার নেক্সট দেখো কার্বোনেট আর বাইকার্বোনেট, এবার হাইড্রোজেন যখন চলে আসছে তখন চলে আসছে দেখো বাই কার্বোনেট, এই হাইড্রোজেনটা যখন ঢুকছে বাই সালফেট, এই বাই কথাটা চলে আসছে বিআই বাই, এই কথাটা কিন্তু চলে আসছে। নেট রাডিকাল which is HCO3 minus. Now, whenever you see a bi added before the name of a radical, that always shows the presence of a hydrogen atom before the radical. So, in this case, you see sulfate radical, which is SO4 2 minus. And if we have a bisulfate radical, that means there is hydrogen present before SO4.
So it becomes HSO4-. In this case, the charges are not the same. But the presence of bi before the radical name always shows the presence of hydrogen atom. And since you see 8 present in all the radical names, so this shows the presence of oxygen atoms in the radical. So these are some of the common negative radicals. Most of the... তাহলে আগে সোডিয়াম দিয়ে দিলাম সোডিয়াম পারম্যাঙ্গানেট পটাসিয়াম দিয়ে দিলাম পটাসিয়াম পারম্যাঙ্গানেট অত্যন্ত একটি জীবাণু বিরোধী পদার্থ জীবাণু বিরোধী পদার্থ দেখতে বেগুনি বেগুনি কালার হয় আমরা ত্রিপুরা গেছিলাম সেখানে যখন ঢুকতে হচ্ছে ভেতরে অভয়ারণ্যের ভেতরে স্যাংচুয়ারির ভেতরে সেখানে ঢোকার আগে ওইখানটাতে ওই পারম্যাঙ্গানেটের জল ফেলে রেখেছে দ্রবণ যাতে আমাদের জুতোটা যখন ঢুকছি তার মধ্যে জুতোর তলায় যে নোংরা গুলো আছে সেটা ডিসইনফেক্ট হয়ে যায় যাতে আমরা যখন ভেতরে যাচ্ছি অভয়ারণ্যকে আমরা বাইরের কোনো দূষিত পদার্থ নিয়ে যাতে ভেতরে না ঢুকতে পারি এরকম হাইড্রক্সাইড সায়ানাইড সিলিকেট এট এট আছে দেখো এট আইটটা মানে কম এট মানে হচ্ছে বেশি জিঙ্কেট প্লিম প্লাম্বেট ঠিক আছে ম্যাঙ্গানেট ক্রোমেট অ্যালুমিনেট The radicals that you will see are negative radicals. Only a few radicals like ammonium, they are the positive radicals. Rest all radicals that you will see and use, they are negative radicals. তাহলে বেশিরভাগ রেডিকালই হচ্ছে নেগেটিভ অ্যামোনিয়াকে আমরা দেখেছি একমাত্র পজিটিভ বাকি বেশিরভাগই হচ্ছে রেডিকাল হচ্ছে নেগেটিভ So how do we name the compounds that have radicals? All right. So these are certain compounds. They have radicals in them. So the first compound is sodium. And the radical nitrate. So how do we name it? It's named as sodium nitrate. We always name the positive part first. So we have positive and negative. We know that radicals, most of the time radicals are negative. So the radicals are named after the positive part of the compound. So here sodium, it's positive. It's a metal. Nitrate is negative since it's a negative radical. So we have sodium nitrate. When we have a compound which has a radical, the name of the radical goes as it is. There is no change in the name. Similarly, if we have a compound having aluminium and sulfate radical, so the compound name is aluminium sulfate. There is no change in the name. Similarly, a compound having calcium and phosphate, the name of the compound is calcium phosphate. So there is no change in the name. The positive part is named first and the negative part is named after the positive part. Now we have this green colored compound, chromium sulfate. How do we write the formula of this compound? Let's see. So we have seen this method of naming the compound. Let's go step by step. So the first step says, write the name of the element and the radicals. So in this case, our element is chromium. And we have the radical sulfate. So we write them next to each other. Now we check their valencies. So we have So we have chromium, which has plus 3 valency, and we have sulfate, which has minus 2 valency. এবারে ভ্যালেন্সি ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে যে সংকেত আমরা কিভাবে লিখি হাউ টু রাইট এ ফর্মুলা এবার এই জিনিসটাকে আমাদেরকে বুঝতে হবে ফর্মুলা লেখার নিয়ম হচ্ছে বুধর পিণ্ডি বুধর ঘাড়ে অর্থাৎ যখন আমরা ফর্মুলা লিখছি তখন নিয়মটা হচ্ছে যে সংকেত যখন আমরা লিখি এটা বোঝার জন্য তোমাদের আগে বুঝতে হবে যে কিভাবে সংকেতটাকে লেখা হয় এবং সংকেত লেখার নিয়মটা তোমাদের বইতে আছে পেজ নাম্বার 91 মনে করো আমরা বললাম অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে যৌগের মধ্যে তার চার্জ হচ্ছে প্লাস 3 অক্সিজেন হচ্ছে মাইনাস 2 মানে নিয়ম হচ্ছে এটা এর ঘরে যাবে এটা এর ঘরে যাবে তাহলে এটা সংকেত হয়ে যাবে N2O3 N2O3 আমি যদি এরভাবে বলতাম এ একটি মৌল আমরা একটা মোড ইউজ করছি এ একটা মৌল যার যোজ্যতা 3 আর বি একটি মৌল যার যোজ্যতা 2 আমি যখন এটা লিখতাম তখন এটা লিখতে হতো A2B3 বুঝতে পারলে কিনা দেখ এটা এর ঘরে যাবে এটা এর ঘরে যাবে ধরো এ একটা মৌল যার যোজ্যতা হচ্ছে এম আর বি একটা মৌল যার যোজ্যতা হচ্ছে এন তাহলে যখন আমি সংকেত লিখব তখন কিন্তু কি লিখব এ এন বি এম
তাহলে মনে করো এবার যোজ্যতাটা কি, ওই যে সর্ববহিঃস্থ কক্ষে কতগুলো ইলেকট্রন আছে, তাহলে তিনের বেশি যখন হচ্ছে তখন আট থেকে বিয়োগ করতে হয়, মানে কতগুলো ইলেকট্রন লাগবে বা কতগুলো ইলেকট্রন ছাড়বো, সেটাই হচ্ছে তার যোজ্যতা। তার মানে হাইড্রোজেনের ক্ষেত্রে দেখো যোজ্যতা হচ্ছে এক, সালফারের ক্ষেত্রে যোজ্যতা দুই, কেন সালফারের সর্ববহিঃস্থ কক্ষে ছটা ইলেকট্রন আছে, দুই আট ছয়, তাহলে দুটো হলে ওর অষ্টকূর্তি হবে, এটা এর ঘরে যাবে, এটা এর ঘরে যাবে, তখন আমি সংকেতটাকে লিখতে পারবো H2S। তখন আমি সংকেতটাকে লিখতে পারবো কি H2S। হলে যোজ্যতা বলতে আমরা কি বুঝি, চলো সেই বিষয়ক একটা আলোচনা আমরা শুনব যে যোজ্যতা বলতে আমরা কি বুঝি। একটার সঙ্গে একটা লিঙ্ক হয়ে আছে, কেমিস্ট্রি বিষয়টা এরকম, একটা যদি আমাকে বুঝতে হয় তাহলে কিন্তু আগের কনসেপ্ট গুলোকে আমাকে ভালো করে টু আন্ডারস্ট্যান্ড আ ফিউ কনসেপ্টস রিলেটেড টু অ্যাটমস, লেটস বিগিন উইথ টু সিম্পল এলিমেন্টস, হাইড্রোজেন এন্ড হিলিয়াম। Apart from the difference in the number of electrons and their structure, can you tell me another difference between these two? Yes, the most important difference lies in the fact that hydrogen is capable of reacting with several other elements, while helium never really does. Helium is a quiet, unreactive element that does not participate in reactions. But have you ever wondered why? What makes helium and many other elements also like neon, argon, not participate in chemical reactions? And another question we would have is what makes other elements react spontaneously with each other? The answer is valency. Yes, one of the most important factors for reaction is the concept of valency. But before that, let's have a look at an important concept called the electronic configuration. Now, what could this be? As the name suggests, electronic refers to electrons, and the term configuration literally means arrangement or layout. That means the electronic configuration of an atom is the arrangement of its electrons in the shells. As simple as that. There are two facts that we need to recall. First, the innermost shell, or the first shell rather, has a maximum of two electrons that can be accommodated in it. Secondly, from the second shell onwards, whichever is the outermost shell, it can accommodate a maximum of 8 electrons. In simpler words, outermost orbital can contain 8 electrons at max. This state is called as the octet state. The term originates from the Greek word octa, which means 8. The octet state is considered to be a stable state. Let's understand this in a simple way. You love chocolates. Now, if there is a bag of chocolates kept open before you, how many will you try to grab at once? Needless to say, you will try and take as many chocolates as your hand can accommodate. That means the maximum number of chocolates is what anybody will wish for. Now, what have chocolates got to do with electronic configuration and valency? Let's understand the relation. As a part of human tendency, we will try and grab the maximum number of chocolates using our hands. Similarly, the atoms would want to have maximum number of electrons their shells can accommodate. That means, if it's just one shell like in the case of hydrogen or helium, then the atoms would want to have two electrons in it. That will be the outermost shell of the atom. This will help them achieve a stable state. Similarly, for all the other atoms having more than one shell, it's obvious that they will wish to have 8 electrons in their outermost shell. And why is this so? That's correct. It's because the outermost orbital of any atom can accommodate a maximum of 8 electrons in it. That is the reason why all the atoms of various elements are in a... আমি তোমাদের আগেই বললাম যে ইলেকট্রনিক কনফিগারেশনটা কত প্রয়োজন, সেটা না জানলে কিন্তু আমরা ভ্যালেন্সির বিষয়টাকে বুঝতে পারবো না। দেখো এরপর যখন আমরা দেখছি যে ভ্যালেন্সির ক্ষেত্রে অক্সিজেনের ক্ষেত্রে মনে করো ছটা ইলেকট্রন আছে, তাহলে এর ভ্যালেন্সি কত হবে, তাহলে 8 - 6 তার মানে এর ভ্যালেন্সি কত হবে, ইলেকট্রনিক কনফিগারেশন সরি 2 আর 4, তাহলে ইলেকট্রনিক আছে 2 আর 6, হ্যাঁ তাহলে ভ্যালেন্সি কত হবে 8 - 6 তার মানে ভ্যালেন্সি হবে 4 2, ঠিক আছে। এই রকম ভাবে কিন্তু আমরা বলতে পারি এই ভ্যালেন্সির কনসেপ্টটা। এরপরে যদি আমরা আরেকটা নিই যে কেমিক্যাল বন্ড যখন ফর্মেশন হচ্ছে
ফরমেশন অফ কম্পাউন্ড তখনও কিন্তু আমরা এই ভ্যালেন্সি কনসেপ্টটা এইভাবে আসছে। তাহলে যোগ্যতা ইলেকট্রনের যে কনসেপ্ট সেটা আমরা আশা করছি বুঝতে পেরেছি, তাই না? এইভাবে কিন্তু আমাদেরকে পরস্পর একে বুঝতে হবে। Math has been a puzzle to many. So, এই কনসেপ্টটাকে আমরা কিভাবে বুঝলাম? আপনারা দেখো, ক্যাপাসিটি অফ অ্যান অ্যাটম টু গিভ অ্যাকসেপ্ট অর শেয়ার ইলেকট্রন টু অ্যাচিভ দ্য অপটেট স্টেট। অষ্টক পূর্তি করার জন্য ইলেকট্রন দেওয়া অথবা নেওয়া সেটাই হচ্ছে তার যোগ্যতা। তাহলে জোটবদ্ধ অবস্থাতে মূলকগুলো যখন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তখন মূলকের আধানের পরিমাণই হলো তার যোগ্যতা। সর্ববহিঃস্থ কক্ষে যতগুলো ইলেকট্রন থাকে সে কতগুলো ছাড়বে আর কতগুলো নেবে সেটার উপর ডিপেন্ড করে তার যোগ্যতা। যখন একটা থাকে ছাড়ে, দুটো থাকে ছাড়ে, তিনটে থাকে ছাড়ে, তখন সেটা হচ্ছে তার যোগ্যতা। এটা সোডিয়াম এক, পটাশিয়াম এক, ক্যালসিয়াম দুই, বেরিয়াম দুই, অ্যালুমিনিয়াম তিন। কিন্তু কার্বন থেকে যখন হচ্ছে কার্বনের চার, চারটে নেবে, চারটে ছাড়বে না, চারটে নেবে চার। কিন্তু অক্সিজেনের ক্ষেত্রে কি হবে, নাইট্রোজেনের ক্ষেত্রে কি হবে, নাইট্রোজেনের সর্ববহিঃস্থ কক্ষে ইলেকট্রন দুই পাঁচ, পাঁচটা, তাহলে কি পাঁচ যোগ্যতা হবে? না, কটা নেবে ইলেকট্রন? ইলেকট্রন তাহলে কটা নেবে? তিনটে। তাহলে নাইট্রোজেনের যোগ্যতা কত হবে? তিন। বুঝতে পারছি সবাই? হ্যাঁ স্যার। নাইট্রোজেনের ঠিক নিচে ফসফরাস, ফসফরাসের সর্ববহিঃস্থ কক্ষে ইলেকট্রন দুই আট পাঁচ, তাহলে কটা ইলেকট্রন নেবে? তিনটে। ক্যাপাসিটি অফ অ্যান অ্যাটম টু গিভ অ্যাকসেপ্ট অর শেয়ার ইলেকট্রন টু অ্যাচিভ দ্য অপটেট স্টেট আর কল্ড ভ্যালেন্সি। দ্যাটস হোয়াই হাইড্রোজেন ভ্যালেন্সি ইজ ওয়ান, because hydrogen need one electron. Okay, in case of oxygen, okay, oxygen need two electron. Of hydrogen wants to leave electron, ekta electron chhabte chai, same hydrogen er jojjota ek, ar oxygen dutu nite chai, tale oxygen er jojjota hocche dui. Dekho bujhte pachho ki nai chobi ta dekhe, ekebare sundor bhabe, er theke sundor bhabe ar chobi te bojhano jay na. Khub sundor bhabe dekho chobi ta bujhiyeche. Sir, oxygen একটা ইলেকট্রন দরকার হাইড্রোজেনের, একটা তো ছাড়লে হবে না, একটা হাইড্রোজেন দরকার, তবে হাইড্রোজেন সর্বোচ্চ কে দুটো ইলেকট্রন হবে, কারণ একটা যদি ছাড়লে জিরো হয়ে যায়। আর অক্সিজেনের ক্ষেত্রে কি হবে, এর দুটো ইলেকট্রন দরকার, তাহলে এর এক যোগ্যতা এর দুই যোগ্যতা, ঠিক আছে? এর পরেরটা দেখো, এর পরেরটাতে যদি আমরা যাই ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কি হচ্ছে দুই আর দুই, তাহলে দুটো যদি ছেড়ে দেয় তাহলে কি হবে, এর অষ্টক পূর্তি হবে। তাহলে অষ্টক পূর্তি যদি হয় তাহলে যোগ্যতা কত হবে? দুই হবে। তাহলে ম্যাগনেসিয়ামের যোগ্যতা কত হলো? দুই। বুঝতে পারছি সবাই? দুই স্যার, দুই। তাহলে ক্যাপাসিটি অফ অ্যান অ্যাটম টু গিভ অ্যাকসেপ্ট অর শেয়ার ইলেকট্রনস টু অ্যাচিভ দা অপটেট স্টেট। ইন কেস অফ সোডিয়াম, দেখো সোডিয়ামের দুই আট এক কত হবে? এক। কিন্তু ক্লোরিনের কত হবে? ছাড়তে পারবে না অতগুলো ইলেকট্রন, এবার তোকে নিতে হবে তিনের বেশি, যেই হয়ে যাবে সর্ববহিঃস্থ কক্ষে। এবার তোমরা মাথায় রাখবে তখন আট থেকে বিয়োগ করবো, কেন আট থেকে বিয়োগ করবো, চারের বেশি যখন হবে, সরি তিনের বেশি না, চারের বেশি যখন হবে, কেন আট থেকে বিয়োগ করবো, তাহলে আটটা মানে অষ্টক পূর্তি হবে, তাহলে ততগুলো ইলেকট্রন লাগবে, তাহলে যতগুলো লাগবে তার যোগ্যতা তত। তাহলে ক্লোরিনের সর্ববহিঃস্থ কক্ষে কটা ইলেকট্রন আছে? সাতটা। তাহলে কটা ইলেকট্রন লাগবে অষ্টক পূর্তি হতে? একটা ইলেকট্রন লাগবে। তাহলে যোগ্যতা কত হবে? একটা ইলেকট্রন স্যার, ওয়ান। বুঝতে পারছি সবাই? হ্যাঁ স্যার, বুঝতে পারছি। সোডিয়াম দুই আট সাত, তাহলে ক্লোরিনের কত হচ্ছে? এক। এবার এরা দুজন বললো আমরা দুটি ভাই শিবের গাজন গাই, চলো ইলেকট্রন ট্রান্সফার করি, তাই মোর একটা দরকার আর মোর একটা দরকার নেই, তাহলে তুই আমার কাছ থেকে একটা অটল প্যাসেঞ্জার নিয়ে নে, আমি একটা অটল প্যাসেঞ্জার নিয়ে নিই, নিয়ে সোডিয়াম ক্লোরাইড করলাম, যেটা আমরা রোজ সকাল বিকেল খাই, লবণ, খাদ্য লবণ,
সোডিয়াম ক্লোরাইড, তার সংকেত হচ্ছে NaCl। এইভাবে পরস্পর পরস্পরের মধ্যে বন্ধন তৈরি করে ইলেকট্রনের আদান প্রদানের মাধ্যমে, আয়নিক বন্ধনের মাধ্যমে সোডিয়াম ক্লোরাইড তৈরি হয়। তাহলে ভ্যালেন্সি কি বোঝা গেল? দেখো হাইড্রোজেন এক, অক্সিজেন দুই, পরস্পর দুজন মিলে আমরা তৈরি করে ফেললাম H2O। H2O দেখো আমি যে তোমাদেরকে চারটা দিয়েছিলাম বহুদিন আগে, অর্থাৎ প্রথম ক্লাসের পরে আমি তোমাদের একটা গ্রুপের মধ্যে চার্ট দিয়েছিলাম, এইবার এই চার্টটা দেওয়ার কি গুরুত্ব যারা করেছো তারা বুঝতে পারবে। এবং পাশে আমি একটা লাইন ফাঁকা রেখেছিলাম, এইবার দেখো এই ভ্যালেন্সিটা বুঝতে পাচ্ছি কিনা। মোবাইলটা ঘুরিয়ে নাও, মোবাইলটা ঘুরিয়ে নাও, দেখো বুঝতে পাচ্ছ কিনা। হ্যাঁ স্যার বুঝতে পারছি। দেখো সোডিয়ামের ভ্যালেন্সি কত? 1। ম্যাগনেসিয়াম কত? 2। অ্যালুমিনিয়াম কত? 3। সারিয়া বুঝতে পাচ্ছ? স্যার 4 এর বেশি হয়ে গেলে আবার 3 2 1 করে হচ্ছে। একদমই তাই, কেন হচ্ছে? অষ্টক পূর্তি হওয়ার জন্য হচ্ছে। অষ্টক পূর্তি হওয়ার জন্য হচ্ছে। যোজ্যতার ক্ষেত্রে দু রকম যোজ্যতা হয়, যাকে আমরা বলি পরিবর্তনশীল যোজ্যতা, পরিবর্তনশীল যোজ্যতা। যেরকম যোজ্যতা দু রকম যোজ্যতা যদি হয় তাকে আমরা বলি পরিবর্তনশীল যোজ্যতা, পরিবর্তনশীল যোজ্যতা। এখানে দু রকম থাকে, যেটা ছোট যোজ্যতা থাকে সেটাকে বলা হয় আস, আর বড় যোজ্যতা অধিক ইক, অধিক ইক। এরকম হচ্ছে ফেরিক ক্লোরাইড, মনে করো FeCl2 আর FeCl3, তাহলে FeCl2 নাম হবে ফেরাস ক্লোরাইড আর FeCl3 নাম হবে ফেরিক, ফেরিক ক্লোরাইড। আই ডোন্ট নো ইংরেজি কি হচ্ছে ফেরাস বা ফেরিক, সেখান থেকে হচ্ছে ফেরিক আর ফেরাস, ফেরাস ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড, ফেরাস ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড। বুঝতে পাচ্ছি? হ্যাঁ স্যার। ছোট যোজ্যতা বড় যোজ্যতা হলে ইক, তাহলে আমাকে বলো এটার নাম কি আর এটার নাম কি? CuCl2 আর CuCl কোনটার নাম কি স্যার? প্রথমেরটা কিউ প্লাস ক্লোরাইড আর শেষেরটা কিউ ফ্রি ক্লোরাইড। ভেরি গুড, তার মানে যার ক্ষেত্রে যোজ্যতা বেশি অধিক ইক আর যার কম তার যোজ্যতা কি আস, তাহলে কিউ প্লাস ক্লোরাইড, কিউ ফ্রিক ক্লোরাইড। পেজ নাম্বার 90 আমি যে তোমাদের শীটটা পাঠিয়েছিলাম তার মধ্যে তোমরা দেখতে পাবে এটাকে একেবারে সুন্দরভাবে, সরি তোমাদের বইতে এটা দেওয়া আছে। এইখানটাতে যে তোমাদের মডিউলটা সেন্ড করেছিলাম তাতে যদি তোমরা দেখো, এখানে দেখো এইখানটাতে তাহলে তোমাদের বাড়ির কাজ থাকলো। পেজ নাম্বার 88টা এবার হয়ে গেছিল আগে, এবার এই পার্টটা বাকি ছিল পেজ নাম্বার 89, এটা করতে হবে অ্যানায়নের যোজ্যতা যেটা আছে এবার পারবো। এই পার্টটা আমি তোমাদেরকে পড়ালাম যে এই যে যৌগে ধাতুর পরমাণু পিছু ক্লোরিন পরমাণু সংখ্যা কত আর ধাতুর যোজ্যতা কত, এই জিনিসটা তোমাদেরকে এই চারটা করতে হবে, এই চারটা করতে হবে। এই যে মৌলের যোজ্যতাকে পরিবর্তনশীল যোজ্যতা বলে, তারপর পরিষ্কার লেখা আছে, সারণি লক্ষ্য করে দেখবে যেসব যৌগে মৌলের যোজ্যতা কম সেই সব যৌগে তাদের নামের শেষে আস যুক্ত হয়েছে, আর যেসব মৌলের যোজ্যতা অপেক্ষাকৃত বেশি তাদের নামের শেষে ইক যুক্ত হয়েছে, তাহলে ফেরাস আর ফেরিক এইভাবে নামটা করতে হচ্ছে। তাহলে এই পার্টটা আমরা ইনশাআল্লাহ পড়ে নিতে পারবো, তাই তো?